হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মুনতাস কিচেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঢেঁড়স মাসালা। আশা করি আপনাদের কাছে রেসিপিটা অনেক ভালো লাগবে। যারা এখনো বাসায় ট্রাই করেনি তারা ঝটপট তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখা যাক। এখানে ঢেঁড়স মশলা তৈরি করার জন্য আমি ঢেঁড়স নিয়েছি 200 গ্রাম। আর ঢেঁড়সগুলো কাটার আগেই আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ঢেঁড়স কিন্তু কাটার আগেই অবশ্যই ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। এখন ঢেঁড়সগুলো আমি কেটে প্রসেসিং করে নিচ্ছি। এখানে প্রত্যেকটি ঢেঁড়সকে আমি 2 টুকরো করে নিচ্ছি, অর্থাৎ দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আর আপনাদের ঢেঁড়স যদি সাইজে বড় হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে 3 টুকরো করে নিতে পারেন, তবে এর চাইতে আর বেশি ছোট করা যাবে না, তা না হলে ঢেঁড়স কিন্তু বেশি গলে যাবে। তো এখানে সবগুলো ঢেঁড়স আমি কেটে নিয়েছি। এখন কাটা ঢেঁড়সগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ লবণ, আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর এর মধ্যে আমি এখন অ্যাড করে দেব বেসন। এখানে আমি আধা কাপ নিয়েছি, এখান থেকে যতটুকু প্রয়োজন আমি অ্যাড করে দিচ্ছি, অর্থাৎ এখানে আমার 1/4 কাপ পরিমাণ বেসন লেগেছে। এখন বেসনটা আমি ঢেঁড়সের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, অর্থাৎ কোট করে নিচ্ছি। তো আমার কিন্তু বেসন মাখানো হয়ে গিয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন মাখিয়ে রাখা ঢেঁড়সগুলো। আর এই ঢেঁড়সগুলো আমি এখানে হাই ফ্লেমে ভেজে নেব প্রায় 7 থেকে 8 মিনিট সময় ধরে। তো আপনাদের হাতের কাছে যদি বেসন না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ময়দা দিয়েও কিন্তু কোটিংটা করে নিতে পারেন। তো আমার এখানে প্রায় 7 থেকে 8 মিনিট সময় ধরে এটা ভেজে নিয়েছে। এখন এগুলো আমি এখান থেকে তুলে নিচ্ছি। এখন অন্য একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আর এখানে পুরো রান্নাটাই আমি সরিষার তেল দিয়ে করেছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ কালো জিরা। এটা অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। কালো জিরাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাও আমি ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তো পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো পিউরি। এখানে আমি কাঁচা টমেটো ব্লেন্ড করে দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো টমেটো দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন এই রসুন আর টমেটোটাও আমি খুব ভালোভাবে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে টমেটো আর রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে নেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধের সাথে 2 টেবিল চামচ পানি আর 1 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে দিয়েছি। এটা টক দইয়ের কাজ করবে, তবে আপনাদের হাতের কাছে যদি টক দই থাকে সেক্ষেত্রে এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করে নেবেন। আর সামান্য পানিও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাও আমি এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন এটাও আমি কষিয়ে নেব খুব ভালোভাবে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ করে লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর ভাজা জিরে গুঁড়া। আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। এখন এই মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 3টি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 3 থেকে 4 মিনিট সময় ধরে কষিয়ে নেব। 3-4 মিনিট মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা যত বেশি কষাবেন আপনার মশলার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পানি, তবে গ্রেভিটা আপনারা যে যেরকম চান সেই হিসেবে এখানে পানি অ্যাড করে নেবেন। যেহেতু আজকে আমি মাখা মাখা করব তাই আমি এখানে 1/4 কাপ পানি অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ঢেঁড়স। আর ঢেঁড়সটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশিয়ে নেওয়ার পর এখন এটা আমি ফাইনালি ঢাকনা দিয়ে ডেকে একদম লো আঁচে রান্না করে নেব ঠিক 5 মিনিট। আর এই 5 মিনিটের মধ্যে আমার ঢেঁড়স কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো আমি ফিরে আসছি 5 মিনিট পর। তো ঠিক 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে আর আমার ঢেঁড়স মশলা কিন্তু একদম পুরোপুরি হয়ে গিয়েছে।
আর এর থেকে রান্না করার কোনো প্রয়োজন নেই। আর এই পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন। এখন এটা আমি সার্ভ করে নিচ্ছি। আর এই ঢেঁড়স মশলা খেতে এতটা মজার হয়ে থাকে, আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আশা করি আপনার কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সামনে কোনো নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব। টিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।